বানাবো আজকে শিক কাবাব। আর এখানে কী দিয়েছি আমি বলে দিই, কারণ এখনও সব কিছু মশলা দেওয়া হয়নি, আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি। তো আমি এখানে প্যাকেটের টক দই দিয়েছি, আর একটু ধনে পাতা বেটে দিয়েছি, আদা রসুন দিয়েছি। আপাতত এইটুকু দিয়েই মাখানো আছে, আর একটা লেবু দেওয়া আছে। তো চলো বাকি মশলাটাও দিই আর তোমাদের বলতে থাকি, আর তোমরাও দেখতে থাকো। তো দিয়ে দিচ্ছি এখানে একটু হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো ব্ল্যাক পেপার। আর একটু ভিনিগার অ্যাড করেছি। তো এবার এটা ভালো করে আমরা ম্যারিনেট করব। ম্যারিনেট করার আগে এরকম তন্দুরি মশলা দেবো। তো এটা এবার আমি ভালো করে ম্যারিনেট করব। তো দেখো আমার এখানে ম্যারিনেট করা হয়ে গেছে, আর আমি এখানে নুনটা দিতে ভুলে গেছি, তো একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এই নুনটা আমি ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো তারপরে আধ ঘন্টার বাদে আবার তোমাদের সাথে দেখা করছি। তো এটা আমি পরের দিন শ্যুট করছি, মানে আমি পুরো আগের দিন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তোমরাও যদি চাও তো আগের দিন ম্যারিনেট করে রাখতে পারো, চিকেনটা আরও সফট হয়ে যাবে। বা যদি মনে করো টাইম নেই তো আধ ঘন্টাও ম্যারিনেট করে ফ্রিজে রাখতে পারো। তো আমার কাছে আগের দিন কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল না, তো পরের দিন আমি অ্যাড করেছি। তোমরা যখন ম্যারিনেট করবে তখনই তোমরা দিয়ে দেবে। তো এখানে দেখো আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। সাদা অয়েল থাকলে বেশি ভালো হতো, আমার কাছে সাদা অয়েল বাটার কোনোটাই ছিল না। তো আমি এখানে একটুখানি সর্ষের তেল আর চিজ ছিল, তো চিজটাই আমি একটুখানি তেলের মধ্যে গলিয়ে নিচ্ছি। তো তারপরে দিয়েছি আমি চিকেনগুলো এক এক করে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, খুবই টেস্টি হয়েছিল। মানে আমি ভিডিওটা পরে এডিট করছি, আমার এখনও মানে দেখে আরও লোভ লাগছে, মানে এতটাই টেস্টি হয়েছিল। তো এখানে আমি এক এক করে চিকেনগুলো গুছিয়ে নিচ্ছি, মানে আমি একসঙ্গেই এখানে দিয়ে দেবো। তো তোমরাও এইভাবেই দিয়ে দিও যতটাই চিকেন থাকবে। যদি অনেকটা পরিমাণে থাকে তো দুভাগে দিতে পারো, বাট আমার এখানে চিকেনের পরিমাণটা কম ছিল বলে আমি একসঙ্গে পুরো ঢেলে দিয়েছি। আর এইভাবে ঢাকা দিয়েই আমি ভাপিয়েছি। পুরো জিনিসটা দেখে নাও তোমরা। তো এখানে আমি ঢাকনাটা খুলে চিকেনগুলো এক এক করে উল্টিয়ে নিচ্ছি, যাতে আমার এক পাশটা সেদ্ধ হয়েছে আরেক পাশটা সেদ্ধটা হয়ে যায়। তো আমি এই করে এক এক করে উল্টিয়ে নিলাম চিকেনগুলো। তো দেখো এখানে আমার চিকেনটা ঢাকা দিয়ে কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। তো আমার চিকেনটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঝোলটাই শুকাবো পুরো। তো দেখো আমাদের চিকেনটা শুকিয়ে ঠিক এইরকম হয়েছে, এটা এখনও অনেকটা বাকি। তো দেখো চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার একটুখানি আগুনে এটা ঝলসে নেবো। তো এখানে আমি গ্যাসটা অফ করে দিলাম, চলো এটা নামিয়ে নিই। তো এখানে আমার নামানো হয়ে গেছে, গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আর এই সাঁড়াশির মাধ্যমে আমি এক একটা চিকেন এভাবে ঝুলছে নেব। তো চলো এক এক করে এইভাবে করে লাস্ট লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো এই আমার চিকেন পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেবো আমি একটুখানি কয়লা পুড়িয়ে, যাতে টেস্টটা আরও ভালো হয়। তো এটা একটু আমি অয়েলে ভিজিয়ে নিলাম প্রথমে। তো গাইস আমার চিকেন কাবাব রেডি, দেখে নাও। আর এটা কতটা সেদ্ধ হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেখো। তো তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, খুব টেস্টি হবে। Close till I get up. Time is barely on our side.